আসসালামু আলাইকুম মাই লাভলি ভিউয়ার্সরা, সবাই কেমন আছেন? আজকের রেসিপিতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আর আজকের রেসিপি যারা একবার ট্রাই করবেন বাসায়, দেখবেন সবাই আপনার প্রেমে পড়ে গেছে। কারণ আজকের রেসিপিটা সম্পূর্ণ নতুন এবং খুবই অল্প তেল দিয়ে আমি তৈরি করে আপনাদেরকে দেখাবো। তো আশা করব রেসিপি ভালো লাগবে। অবশ্যই ধৈর্য সহকারে সবাই আমার রেসিপিটা দেখে বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর এই কম তেল দিয়ে রেসিপিটা সবাই বাসার পছন্দ করবে। চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি এখানে একটি মুরগি ছোট ছোট কাট করে নিয়েছি এবং আলু আস্ত কেটে আমি রেখেছি এখানে। তবে আলুগুলো আমি কাট করে নিই, জাস্ট সিল্কা ছাড়িয়ে পানিতে ডুবিয়ে রেখেছি। আর এখন আমি ফ্রাই প্যানে প্রায় 4 থেকে 5 টেবিল চামচ দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আর এই সামান্য তেলেই আমি চিকেনগুলো ফ্রাই করে নিব। তবে আমি চিকেনগুলো শ্যালো ফ্রাই করে নিব। আপনারা দেখতে পাচ্ছেন, জাস্ট আমরা চিকেন যখন সিদ্ধ করি বা ফ্রাই করি, দেখবেন চিকেন থেকে পানি বের হয়। তো জাস্ট পানিটা যখন চিকেনের গা থেকে চলে আসবে, চিকেনটা একটু ঝরঝরা হয়ে যাবে, ঠিক তখনই আমি চিকেনগুলো তুলে নিব। তবে হ্যাঁ, আপনাদেরকে বলছি চিকেনগুলো সম্পূর্ণ ফ্রাই করা যাবে না, জাস্ট এপিট ওপিট ভাজার পরে তেলটা যখন দেখবেন যে তেলে কোনো পানি নেই আর চিকেনটাও সুন্দরভাবে একটা কালার, যে কাঁচা কালারটা থেকে রান্না করার একটা কালার চলে আসছে, ঠিক তখনই আমি তুলে নিচ্ছি। আপনারা দেখি অবশ্যই বুঝতেছেন আমি কতটুকু এটা ফ্রাই করেছি। আর চিকেনগুলো আপনাদের মন মতো কাট করতে পারেন, আমি ছোট করেই পিস করে নিয়েছি। আর আলুগুলাতে আমি ফুড কালার দিয়ে কালারফুল করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। তবে আপনাদের যদি ফুড কালার না থাকে বাসায় বা আপনাদের পছন্দ না হয়, তবে আপনারা এটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি তেলগুলাতে আলুগুলি সুন্দর করে একটু ফ্রাই করে নিচ্ছি। ফুড কালারটা দিলে সবচেয়ে ভালো হয়, কারণ এই রেসিপিতে ফুড কালারটা ইউজ করলে খেতে খুব মজার হয় এবং দেখতে খুবই লোভনীয় হয়ে থাকে। তো আমি এপুট ওপিট প্রায় 10 থেকে 15 মিনিটের মতো আলুগুলি হালকা আঁচে ভেজে নিচ্ছি। আলুগুলা ভাজা হয়ে গেছে। এখানে আমি 1 কাপ পেঁয়াজ বেরেস্তা করে নিব। এই রেসিপি কিন্তু অবশ্যই বেরেস্তা লাগবে। বেরেস্তাটা জলদি আসার জন্য আমি এখানে একটু সামান্য লবণ দিয়ে দিয়েছি। তো আমার বেরেস্তাটা হয়ে গেলে আমি তুলে নিব তেল থেকে, একদম সম্পূর্ণভাবে তেল ছাড়িয়ে তুলে নিয়েছি। এখন আমি আবারও চুলাতে তেলের ভিতরে দিয়ে দিচ্ছি 1/2 কাপ পেঁয়াজ কুচি এবং পেঁয়াজ বাটা দিয়েছি প্রায় 4 থেকে 5 টেবিল চামচের মতো। অবশ্যই এখানে পেঁয়াজ বাটাটা বেশি দিতে হবে। আর আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচের মতো। পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা এবং পেঁয়াজ ভালো করে কষিয়ে নেওয়ার পরে আস্ত মশলা দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, তেজপাতা এবং এখানে দিয়েছি আমি লাল মরিচের গুঁড়া প্রায় 2 টেবিল চামচের মতো। আমার ভিডিওতে আসে নাই, সরি এর জন্য। আর এখানে ধনিয়ার গুঁড়া দিয়েছি 1/2 চামচ, জিরার গুঁড়া 1/2 চামচ দেওয়ার পরে ভালো করে কষিয়ে নিয়েছি। নেওয়ার পর আবারও এখানে আমি দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা 2 টেবিল চামচ। এই রেসিপিতে অবশ্যই বিরিয়ানির মশলাটা লাগবে, কারণ বিরিয়ানি মশলাটা দিলে খুব সুন্দর স্মেল আসে। এখানে আমি রাঁধুনি বিরিয়ানির মশলাটা নিয়েছি 2 টেবিল চামচ। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের গুঁড়া মশলা দিতে পারেন। যখন সুন্দরভাবে মশলাটা কষে আসছে, ঠিক তখনই সম্পূর্ণ চিকেনগুলা আমি উপরে দিয়ে দিচ্ছি। আপনাদেরকে বলবো যে একবার হলো বাসায় এই রেসিপিটা ফ্যামিলির সবাইকে খাওয়াবেন, দেখবেন সবাই খুবই পছন্দ করবে। আর বাচ্চারা তো এটার একবারেই প্রেমে পড়ে যাবে। সম্পূর্ণ রান্নাটা আমার যখন কষে উপরের তেলটা ভেসে আসছে, তখন তুলে নিয়েছি। আর এখন আমি এখানে 1 কেজি নিয়েছি পোলাও চাল। চালটা ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টার মতো। আর এখন চুলাতে একটা বড় পাত্রে পানি দিয়েছি। পানি দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিয়েছি আস্তা মশলা, দিয়ে দিয়েছি তেল, দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ। দেওয়ার পরে যখন চালটা হাফ সিদ্ধ হয়ে আসবে, 70% সিদ্ধ আসার পরে আমি ঝরিয়ে নিয়েছি পানিটা। আর এই চালটা কিন্তু অবশ্যই 70% সিদ্ধ হলে আপনারা পানি থেকে ছেঁকে নেবেন। নেওয়ার পরে এখানে আমি বড় একটা পাত্রে ছেঁকে নেওয়া ভাতটা, মানে যে চালটা, পোলাও চালটা আমি রান্না করেছি, হাফ সিদ্ধ করেছি, এটাই দিয়ে স্তর দিয়ে এখন আমি উপরে দিয়েছি পুদিনা পাতা, কাঁচামরিচ এবং ভেজে রাখা আলু এবং বেরেস্তা দিয়ে একটা স্তর করব।
তো আপনারা চাইলে এখানে আলু বোখারা দিতে পারেন। আর এখন আমি চিকেনটা আমি উপরে দিয়ে দিব, রান্না করা চিকেন একটা স্তর করব। এখানে আমি 2টা স্তরে এটা ভাজ করে চালগুলা দিয়ে দিব। মাঝ বরাবর একটা স্তর দিয়েছি। এখানে আমি রান্না করা চিকেন একেবারে অর্ধেকটা সম্পূর্ণ দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আবারও এখানে দিব আমি সিদ্ধ করা যে ভাতটা আমি হাফ সিদ্ধ করেছি। দেওয়ার পরে আবারও একটা স্তর করেছি আমি, ওই স্তরটা আমি দেখাইনি, কারণ সেমভাবে আলু, রান্না করা চিকেন এবং পুদিনা পাতা, কাঁচামরিচ এগুলো দিয়ে স্তর করেছি। করার পরে একদম সম্পূর্ণ লাস্ট স্তরে আমি পুদিনা পাতা, ধনে পাতা, কাঁচামরিচ দেওয়ার পরে এখন কিছু ফুড কালার এভাবে করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ফুড কালারের বদলে যে জর্দা কালারগুলি আছে, জর্দার রং, ওইটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে যারা পছন্দ করেন না ফুড কালার বা কালারফুলটা, তারা এটা স্কিপও করতে পারেন। তবে দিলে সবচেয়ে বেটার হয় এবং সুন্দর হয়। আর সবাইকে বলছি এই রেসিপিটা একবার হলো আপনারা বাসায় ট্রাই করবেন, দেখবেন ফ্যামিলির সবাই, বাচ্চারা বিশেষ করে খুবই পছন্দ করে। আর আমার বাচ্চারা খুবই পছন্দ করে। আমি কয়েকদিন পরই এই রেসিপিটা বাসায় করে থাকি। এখানে আমি দুধ গুলে নিয়েছি। এখানে সম্পূর্ণটা আমি গুঁড়া দুধ দিয়েছি, প্রায় হাফ কাপের মতো গুঁড়া দুধ আমি গুলেছি। আর 2 টেবিল চামচ দিয়েছি ঘি। অবশ্যই আপনাদের এটা দিতে হবে, স্কিপ করা যাবে না, দিলে আপনারা আসল টেস্টটা পেয়ে যাবেন। তো দেওয়ার পর আমি দমে বসিয়ে রেখেছিলাম প্রায় 1 ঘন্টার মতো মিডিয়াম আঁচে। তো দম থেকে আমি তুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন আমি ফিরে আসছি প্রায় 1 ঘন্টা পর। আপনারা এমনভাবে দমে দিতে হবে যাতে কোনো ক্রমেই ভাফটা বের না হয়, কারণ চালটা হাফ সিদ্ধ এবং আলুটা কিন্তু অনেকটাই সিদ্ধ না, হাফ সিদ্ধ। তো এ কারণে আমি 1 ঘন্টার জন্য এটা দমে রেখেছি। তো দেখতেই পাচ্ছেন আমি 1 ঘন্টা পরে বড় একটা পাত্রে সম্পূর্ণ চাল এবং রান্না করা সব কিছু আমি স্তরে স্তরে দিয়েছি, এগুলা দিয়ে আমি মিক্স করতেছি। কারণ এটা কিন্তু সম্পূর্ণই মজাদার একটি চিকেন দম বিরিয়ানির মতো, একেবারে তেল ছাড়া। ফ্যামিলির সবাই দেখবেন তৈরি করলে ছোট বড় সবাই খুবই পছন্দ করে। আর এটা কিন্তু আমার বাচ্চারা খুবই পছন্দ। আমি রমজান মাসে প্রায় সময় দেখা যায় প্রত্যেক দিন ইফতারি খেতে পছন্দ না আমাদের, তো মাঝে মাঝে আমি এটা তৈরি করি, সবাইকে দেই, সবাই খুবই পছন্দ করে। আর যেহেতু এটা তেল ছাড়া তৈরি করা, ভাফে তৈরি হয়, দেখা যায় সবাই খুবই পছন্দ করে। তো আশা করব যে আজকের এই রেসিপিটা আপনাদের খুবই পছন্দ হবে রান্না করে যদি দেখেন আমার মতো। আর ফ্যামিলির সবাই কিন্তু সত্যি খুবই প্রেমে পড়ে যাবে এই রেসিপিটার। আশা করব যে আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আজ এ পর্যন্তই, সবার থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।